হ্যালো বন্ধুরা, আজকে চেলা মাছের পাতলা ঝোলের রেসিপিটি শেয়ার করছি। মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলু বেগুন টমেটো কেটে নিয়েছি, আর 1 চামচ জিরে 4টে পাকা লঙ্কা বেটে রেখে কড়াই তেল গরম করে মাছগুলো কড়াই দিয়ে দিলাম। এবার এপিট ওপিট উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে তুলে নিয়ে আর একটু তেল দিয়ে রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনি কালো জিরে ফোড়ন ভাজা হয়ে গেলে কেটে রাখা সবজিগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে দিলাম প্রয়োজন মতন। নুন হলুদ দিয়ে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে সবজিগুলো ভেজে নেব। এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব সবজির সঙ্গে। মশলা কষানো হয়ে গেলে এবার আপনি আপনার প্রয়োজন মতন ঝোল দিয়ে দিন। এবার ঝোল যখন ফুটে উঠবে, সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, আমি তখন মাছগুলো দিয়ে দেবো। আর দুটো চেরা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আবার ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে তৈরি করে খান, দেখবেন খুব ভালো লাগে।